দেখুন বন্ধুরা, এই বক্সে 20 টাকার বেশি ডলার আছে। এই গেমে যে যত বেশি ডলার উঠাতে পারবে ডলারগুলো তার হয়ে যাবে। তবে এই গেমে একটা সত্য আছে, আপনাকে নিজে হাতে থাকা জিনিস দিয়ে ডলারগুলো উঠাতে হবে। প্রথমে মেয়েটা ডলার উঠানোর জন্য কোনো জিনিস না পেয়ে টেপ নিয়ে আসে, আর টেপটা নিজের শরীরে পেঁচিয়ে ডলার উপর শুয়ে যায়, কিন্তু মেয়েটা তেমন একটা ডলার উঠাতে পারে না। এর জন্য মেয়েটা অনেক মন খারাপ হয়। এরপরে এই লোকটা ডলার উঠানোর জন্য বড় একটা বল নিয়ে আসে, কিন্তু লোকটা মোটেও টাকা উঠাতে পারে না। এর জন্য তারও অনেক মন খারাপ হয়ে যায়। আর শেষের মেয়েটি ডলার উঠানোর জন্য যা করলো তা দেখে আপনি অবাক হবেন। তার আগে হে আল্লাহ, এই জান্নাতি পাথর দেখে যে শেয়ার করে দিবে তাকে মরার আগে একবার হলেও মক্কা হজ করার তৌফিক দান করুন। আর শেষের মেয়েটা ডলার উঠানোর জন্য একটা কার্টুন নিয়ে আসে, আর সেই কার্টুন দিয়ে অনেকগুলো ডলার উঠিয়েছিল, কিন্তু মেয়েটা কার্টুনটা শক্ত করে ধরে ডলার উঠাতে গেলে কার্টুনটা ছেড়ে ডলারগুলো নিচে পড়ে যায়। এর ফলে মেয়েটার অনেক মন খারাপ হয়।